বয়া M1 এটা আসলে এমন একটা প্রোডাক্ট যেটা আসলে জাতীয় প্রোডাক্ট হয়ে গেছে। কারণ হচ্ছে যে এই প্রোডাক্টটা চিনেন না এরকম কোনো পারসন খুঁজে পাওয়া খুবই মুশকিল। বিকজ অফ হচ্ছে এটার যে সাউন্ড কোয়ালিটি এবং এটা হচ্ছে হলো সবচাইতে অ্যাফোর্ডেবল মাইক। যেটার মাধ্যমে আপনি আসলে কনফারেন্স থেকে শুরু করে আপনি যদি অফিস ওয়ার্ক করেন বা আপনি যদি কোনো ভিডিও কনটেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই মাইকটা ইনিশিয়াল পর্যায়ে ইউজ করেনি এরকম পারসন খুঁজে পাওয়া মুশকিল। হ্যালো ভিউয়ার্স, দিস ইজ মাহমুদ ফ্রম রিয়েলটেক মাস্টার। আজকে আমি আসলে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আসলে চেক করতে পারেন যে আপনি যে প্রোডাক্টটা কিনেছেন সেটা আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। বিকজ অফ হচ্ছে এটা যেহেতু জাতীয় মাইক হয়ে গেছে, তার কারণে কিন্তু বাজারে কিন্তু মেক্সিমাম প্রোডাক্টটাই হচ্ছে হলো আপনার কপি। যেটা আসলে আপনি ৪০০-৫০০ টাকা দিয়ে কিনতে পারছেন। বাট জেনুইন প্রোডাক্ট আপনি কিভাবে চেক করবেন, এবং আমার কাছে মনে হয়েছে এটার যে প্রসেসটা আছে সেই প্রসেসটা ফলো করলে আপনি আসলে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করে দিবেন। সাথে যে বেল আইকন আছে সেটা প্রেস করে অল করে দিলে নতুন কোনো ভিডিও যখন পাবলিশ হবে সবার আগে দেখতে পারবেন। আর এই ক্ষেত্রে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। আমাদের আজকের স্পন্সর পিসি হাউস বয়া BY-M1 ল্যাভেলিয়ার মাইক্রোফোনকে আমাদের কাছে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের কাছ থেকে এই মুহূর্তে প্রোডাক্ট কিনলে প্রাইস পড়বে ১,০০০ সামথিং। এই ক্ষেত্রে ইউজ করতে হবে রিয়েলটেক মাস্টারের কুপন কোড। প্রথমে ক্লিক করতে হবে বাই নাওতে, দেন ক্লিক করতে হবে ভিউ কার্ডে আসার পরে ইউজ করতে হবে রিয়েলটেক মাস্টারের কুপন কোড ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। দেন ক্লিক করবেন অ্যাপ্লাই কুপনে, সাথে সাথে ১০০ টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে ১,০০০ সামথিং। এই ক্ষেত্রে ডে টু ডে প্রাইস চেঞ্জ হতে পারে। ভিডিও ডিসক্রিপশনে তাদের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়া পিসি হাউসের কাছ থেকে পাবেন হচ্ছে লেটেস্ট ভার্সনে বিভিন্ন টাইপের গ্যাজেট আইটেম এবং পিসি পার্টস। ভিডিও ডিসক্রিপশনে তাদের সকল ডিটেলস পেয়ে যাবেন। এই হচ্ছে বয়া BY-M1 এর বক্স। সো দেখতে পাচ্ছেন যে এটার কালার অনেক সময় অনেক চেঞ্জ থাকতে পারে, বাট এখন কথা হচ্ছে আমরা আসলে অথেন্টিক প্রোডাক্ট বা অরিজিনাল প্রোডাক্ট চিনবো কীভাবে। দুইটা প্রোডাক্ট নিয়েছি আসলে টেস্ট করার জন্য, কারণ একটা প্রোডাক্ট একবারে টেস্ট করা যায়, এর পরবর্তীতে আর টেস্ট করা যায় না। সো এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে, বিকজ অফ হচ্ছে আপনি তাহলে অথেন্টিক প্রোডাক্ট আপনি আসলে পারচেস করতে পারবেন। সো বয়ার এই উপরের অংশটুকুর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে একটা কিউআর কোড আছে, যেটার স্ক্র্যাচ যে অপশনটা আছে সেটার নিচে আপনার হচ্ছে কিউআর কোডটা অবস্থিত এবং হচ্ছে আপনার একটা স্ক্র্যাচ নাম্বার আছে। সো এই দুইটার কম্বিনেশনে আপনি কিন্তু আসলে চেক করতে পারবেন আপনি যে বয়াটা কিনছেন সেটা আসলে কি লোকাল প্রোডাক্ট নাকি অরিজিনাল প্রোডাক্ট। সো অথেন্টিক প্রোডাক্ট চেক করার জন্য আপনি জাস্ট হচ্ছে এটাকে স্ক্র্যাচ করে ফেলবেন। সো প্যাকেট দেখে আসলে চেনা যায় না, এই আপনার হচ্ছে নাম্বার বা হচ্ছে কিউআর কোড দিয়ে কিন্তু আপনি চিনতে পারবেন। সো আমরা আসলে এটাকে পুরোপুরি ক্লিন করে ফেললাম আপনাদের বোঝার স্বার্থে। সো এখানে দুইটা ওয়েতে আপনার হচ্ছে টেস্ট করা যায়। সো আমরা একটা ওয়েতে টেস্ট করে দেখা, যে কোনো আপনার মোবাইলের যে কোনো কিউআর কোড স্ক্যানার যদি থেকে থাকে তাহলে এটা দিয়ে স্ক্যান করবেন। যে লিঙ্কটা পেয়ে যাবেন সেই লিঙ্কটাতে জাস্ট হচ্ছে আপনি ওপেন করবেন আপনার যে কোনো একটা ব্রাউজারে, সেটা ক্রোম হোক বা যেটাই হোক না কেন। সো আমাদের সেই ব্রাউজারে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার এখানে একটা পারমিশন চাচ্ছে, যদিও আমার দরকার নেই, এটা জাস্ট ওকে করে দিলাম। ওকে করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সিরিয়াল কোডটা ১৬ ডিজিটের যে সিরিয়াল কোডটা, এটা আপনি ম্যানুয়ালি দিতে পারেন, বাট এটা অটোমেটিক হয়ে যাবে বিকজ অফ হচ্ছে আপনি অলরেডি এটা লিঙ্ক ক্লিক করছেন। তারপরে ইনকোয়ারিতে ক্লিক করার সাথে সাথে যদি এই যে সবুজ চিহ্নটা আসে সেটা আপনাকে দেখায়, তাহলে সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্টটা অথেন্টিক। এখন আপনি বলতে পারেন যে ভাই একই নাম্বার তো কপি হতে পারে, বাট এটার কোনো অপশন নাই, বিকজ অফ হচ্ছে এটা একটা কোড একবার ট্রাই করা যায়। একবারের পরে আপনি যদি দ্বিতীয়বার ট্রাই করেন তখন আর এটা অথেন্টিক দেখাবে না, মানে এটা হচ্ছে অলরেডি একবার চেক করা হয়েছে এই জিনিসটা দেখাবে। এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা একটা পিওর আপনার হচ্ছে হলো ওয়ে, যেটার মাধ্যমে আপনি যে বয়াটা কিনছেন সেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটা আপনি আসলে কনফার্ম হয়ে যেতে পারবেন। সো এটা কিন্তু একটা ভালো দিক। এবং এখানে যে পিকচারটা আছে সেই পিকচারটার সাথে আপনি আসলে ভেরিফিকেশনের যে পিকচার আছে সেটা কিন্তু আপনি ম্যাচ করতে পারবেন, মানে ৩-৪টা সিকিউরিটি সিস্টেম কিন্তু একসাথে করে হচ্ছে। সো আমরা যদি আবার লিঙ্কটা ক্লিক করি, মনে করেন আমরা আবার লিঙ্কটা ক্লিক করে আসলাম, ফার্স্ট টাইম দেখলাম, দ্বিতীয় টাইম আমরা আরেকবার দেখি যে মানে আপনি আসলে কতটা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন সেটার জন্য। সো এখানে আমরা যখন কোয়ারিতে ক্লিক করব সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু একটা আপনার হচ্ছে ওয়ার চিহ্নের মধ্যে আসছে, এবং এখানে ফার্স্ট টাইম কবে এই কিউআর কোড বা এই যে আপনি যে স্ক্যান করছেন বা আপনার যে কোডটা আছে সেই কোডটা ইউজ হয়েছে, কোন আইপি থেকে ইউজ হয়েছে সেটার টোটাল ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে আমারটা আজকে আমি ট্রাই করছি একটু আগে, এটা দেখতে পাচ্ছেন। সো এভাবে করে এখন আরেকটা সিস্টেম হচ্ছে আমরা আরেকটা বক্স নিই, কারণ হচ্ছে একটা বক্সে তো একবারই দেখলেন যে আপনি আসলে জাস্টিফাই করতে পারবেন, যেটা হচ্ছে কিউআর কোড স্ক্যান করে। এবার আমরা আসলে সিরিয়াল নাম্বার দিয়ে কীভাবে টেস্ট করবো, সো এটার জন্য আরেকটা আমরা আসলে বয়াকে স্ক্র্যাচ করি।
সো এটা আরেকটা বয়া আমরা স্ক্র্যাচ করলাম। এই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা নিয়ে আমরা হচ্ছে ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইট থেকে আমরা আসলে এটা টেস্ট। সো আমরা চলে আসলাম হচ্ছে বয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে এই যে সাপোর্ট আছে সেখান থেকে হচ্ছে আপনার সিকিউরিটি কোডে ক্লিক করব। করার পরে এখানের মধ্যে আপনার যে সিকিউরিটি কোডটা আছে সেটা আপনি ইউজ করতে পারবেন। সো এটার মধ্যে আমি আমার নতুন একটা সিকিউরিটি কোড দেই, মানে ওই যেটা একটু আগে স্ক্র্যাচ করলাম। সো এই যে কোডটা আছে সেই কোডটা আমরা অলরেডি কপি রাখি যে নেক্সট দেখার জন্য। সো ইনকোয়ারিতে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে কংগ্রাচুলেশন জানাইছে যে আমার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা আসলে অথেন্টিক, এবং এটা কংগ্রাচুলেশন জানাইছে। এবং এই যে ড্রয়িংটা, যে ড্রয়িংটা সেটা কিন্তু আপনার হচ্ছে ওই যে বয়ার যে আমি যে জায়গাটুকু দেখাচ্ছি আপনি একটু পজ করে দেখতে পারবেন যে সেম স্টাইলের ড্রয়িং করা। ঠিক আছে? তাহলে মানে একেবারে কয়েকটা ওয়েতে, মানে আমার কাছে এটা পারফেক্ট লেগেছে যে কয়েকটা ওয়েতে আপনি আসলে একেবারে 100% জেনুইন প্রোডাক্ট পাচ্ছেন কিনা সেটা কিন্তু জাস্টিফাই করতে পারছেন। সো এবার এসে হচ্ছে আমরা এই কোডটাকে, মানে এই জিনিসটাকে আমরা আরেকবার ট্রাই করি, দেখি দেখাচ্ছে কিনা। এখন আর কিন্তু আপনার হচ্ছে এটা একবার ইনকোয়ারি হয়েছে, এটা দেখাচ্ছে যে আপনার এই প্রোডাক্টটা অলরেডি একবার ইনকোয়ারি হয়েছে। সেটা হচ্ছে ফার্স্ট টাইম কখন হয়েছে, একটু আগে জাস্ট কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন যে এখানে টাইম অ্যান্ড ডেট সব কিছু দেওয়া আছে। সো এভাবে করে কিন্তু আপনি আসলে জাস্টিফাই করে ফেলতে পারবেন যে আপনি যে বয়াটা নিচ্ছেন এবং আপনি যে বয়াটা পারচেস করছেন সেটা আসলে অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্ট কিনা। সো এই ছিল টোটাল প্রসেস, যেই প্রসেসের মাধ্যমে আপনি আসলে আপনার বয়া M1 প্রোডাক্টটা আসলে অরিজিনাল বা অথেন্টিক কিনা সেটা আপনি জাস্টিফাই করে ফেলতে পারবেন। সো এবার আমরা আসলে একেবারে সিম্পল একটা আনবক্সিং করি। আনবক্সিং বলতে এটা আসলে আপনার আনবক্সিং করার মতো কিছু নাই, তারপরে কি আসলে আউট অফ দ্য বক্স পাচ্ছেন সেগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে বয়া M1 এর যে মাইক আছে সেটা, এবং এটার যে আপনার হচ্ছে মানে তার, এটা নিয়ে আসলে কমপ্লেন হবে না, বিকজ হচ্ছে এটা সবচেয়ে বড় তার বলা যায় আমার কাছে। এই ল্যাভেলিয়ার মাইকের আসলে কোয়ালিটি নিয়ে আসলে কোশ্চেন করার কিছু নাই। আমার ১ বছর আগের যতগুলো ভিডিও আছে সবগুলো আসলে এই বয়া M1 দিয়ে রেকর্ড করা। রাইট নাও হয়তোবা আমি আসলে ২-৩ টা মাইক ইউজ করছি এক্সট্রা, বাট তারপরেও আমার কাছে বয়া M1 আরও ২ টা আছে। সো বুঝতেই পারছেন যে এই মাইকটার আসলে কি অবস্থা। বক্সের মধ্যে হচ্ছে সাম ডকুমেন্টেশন পাচ্ছেন, এগুলো আসলে জাস্ট। এছাড়া আপনি ক্যারিং পাউচ পাচ্ছেন যেটার মাধ্যমে আপনি আসলে এটা ক্যারি করতে পারবেন। এছাড়া আপনি এর মধ্যে পাচ্ছেন হচ্ছে একটা ফিল্টার, একটা হচ্ছে আপনার ব্যাটারি, দেন হচ্ছে ক্লিপ আপনার ক্লিপ করার জন্য, অ্যান্ড দেন হচ্ছে একটা এক্সট্রা কনভার্টার আর কি। সো এই ছিল আনবক্সিং। এবার কথা হচ্ছে যে কোয়ালিটির কথা আমি বললামই যে আমার প্রিভিয়াস ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন, সেখান থেকে কোয়ালিটি আপনি জাস্টিফাই করতে পারবেন। সো এবার আসে হচ্ছে এই প্রোডাক্ট আসলে কারা ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল হচ্ছে আপনি যদি নতুন ইউটিউবিং করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বাজেট যদি কম থেকে থাকে তাহলে এটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট। এটার চেয়ে আসলে কম বাজেটের প্রোডাক্ট আমার কাছে মনে হয় না যে আপনার সেটা ইউজ করা উচিত হবে, কারণ হচ্ছে এটাতে পারফরমেন্স আপনি অনেক বেটার পাবেন। দ্বিতীয়ত আসে হচ্ছে এটা স্মার্টফোনে ইউজ করা যায়। স্মার্টফোনের ক্ষেত্রে হচ্ছে ব্যাটারি লাগে না, ব্যাটারি ছাড়া আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। আর যদি আপনি DSLR বা কম্পিউটারে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ব্যাটারি পাওয়ারের প্রয়োজন আছে। সো ব্যাটারি পাওয়ার ইউজ করে আপনি সেটা করতে পারবেন। আমার কথা হচ্ছে অনেকে আসলে এটা কিছুদিন ইউজ করার পরে মনে করেন যে একটু আপনার হচ্ছে এক্সট্রা নয়েজ পান। তো এটার রিজন হচ্ছে হয়তোবা আপনার ব্যাটারিটা শেষ হয়ে গেছে। সো আপনি ব্যাটারিটা যদি রিপ্লেস করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আবার এটা ইউজ করতে পারবেন। ব্যাটারির প্রাইস অ্যারাউন্ড হচ্ছে ৳১০, ৳১৫, ৳২০, ৳৩০ এরকম টাইপের হয়ে থাকে আসলে নরমালি। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর বয়া M1 কে আপনি কখনো ইউজ করেছেন কিনা বা আপনি বয়া M1 সম্বন্ধে জানতেন কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।